আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্যানাসোনিক ব্লেন্ডার মেশিনের সমস্যা। এটা অচল হয়ে গেছে, এখন চালু হয় না, অফ হয়ে গেছে, এখন চালু হয় না। তো এই নষ্ট হয়ে গেছে, এই নষ্ট মেশিনটাকে এখন আমরা রিপেয়ার করব। আসলে প্যানাসোনিক ব্লেন্ডার মেশিনে কিভাবে খুলতে হয় আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, তার ঠিক পেছনে তিনটে স্ক্রু আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আগে আমাদের ফার্স্ট টাইম এই তিনটে স্ক্রু খুলে ফেলতে হবে। অলরেডি আমরা স্ক্রু খুলে ফেলছি, এখন বডিটা আলাদা করে রাখলাম। এরপর এখন দেখেন, এটা হচ্ছে অফ অন সুইচ, এটা রেড বাটন যেটা, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অন। এখন আমরা সুইচ খুলবো। দেখেন, এখন আমরা এটা সুইচ প্রেস করে টানলে সুইচটা খুলে আসবে। সুইচ খুলে ফেলছি। এখন এটা হচ্ছে পাওয়ার কর্ড। এই সুইচে সাধারণত এই ব্লেন্ডারের প্রবলেম সাধারণত এই সুইচেই হয়ে থাকে। দেখেন, এটা হচ্ছে অন, এখন আমরা অন করছি, এটা হচ্ছে অফ। দেখেন, সুইচ গুলো ধরতেছে, ছাড়তে চাচ্ছে না। একবার ধরতেছে তো ছাড়ে না, ছাড়লে তো ধরে না। আপনারা এখন দেখেন তো, এটা হচ্ছে সুইচ। এই সুইচে এক প্রান্তে লাইন ইন করা হয়েছে, অপর প্রান্ত দিয়ে লাইন আউট করে অপর প্রান্তে সুইচে পাস করার জন্য দেওয়া হয়েছে। এরপর এটা হচ্ছে ব্লেন্ডারের কয়েল, ব্লেন্ডার মোটরের কয়েল, হাই স্পিড কয়েল এটা। এখন আমরা এটা রিপেয়ার করার জন্য খুলছি, দেখি কি সমস্যা। অনেকদিন হওয়ার কারণে মরিচা পড়ে গেছে এটাতে। সাধারণত এই সুইচ গুলোতে কার্বন জমে যায়, কার্বন জমে থাকার কারণেই লাইন পাস করে না। ব্লেন্ডারে কয়েল ভালো আছে কিনা আমরা চেক করবো। এখন সুইচের প্রবলেম সেটা আমরা বুঝতে পারছি, কয়েলটা ভালো আছে কিনা। যদি কয়েলের সমস্যা থেকেই থাকে তাহলে আমরা সুইচ ভালো করে তো কোনো লাভ হবে না। তো এই জায়গায় দেখাবো, অন্য জায়গায় নড়াতে হবে। এখন দেখেন, আমরা একটা সিরিজ লাইন দিয়ে আমরা এখন চেক করবো। আমরা এটা সিরিজ লাইন দিয়ে চেক করে দেখবো। কয়েলের মোটরের কানেকশন, একদিকে লাইন একদিকে নিউট্রাল, এটা হচ্ছে মোটরের কানেকশনের সিঙ্গেল ফেজ মোটর। ব্লেন্ডারের ভিতরে যেগুলো আমরা ইউজ করা হয়। দেখেন, আমরা এটাতে লাইন দিয়ে এখন দেখবো এটা ভালো আছে। এই দেখেন, এটা চলতেছে। দেখেন, এখন আমরা মোটরটা, তার মানে কয়েল ঠিক আছে, মোটর ঠিক আছে, এটা ঘুরতেছে। তার মানে এখন আমরা কি বুঝলাম, যে অবশ্যই কয়েল ঠিক আছে। এখন চেক করা শেষ। এখন তাহলে সমস্যা এই সুইচ বোর্ডের যেহেতু আমাদের সমস্যা, যেহেতু সুইচ বোর্ডের কাজ করতে হবে, আমাদের রিপেয়ারের কাজ করতে হবে। তো আমরা ফার্স্ট টাইম কার্বন শিখবো, সুইচ বোর্ডে আসলে পাস করতেছি কিনা। আমরা সুইচ লাইন দিয়ে পিন চেক করছি, তো এটা ঠিক আছে, সুইচের লাইন পাস করতেছে, সব ঠিক আছে। কিন্তু এই পর্যন্ত লাইন চলে আসতেছে আমাদের, এখানে লাইন ইন করছি, এই লাইন ঘুরে এখানে আসতেছে, আমাদের এই পয়েন্টে আসে না। এইটা হচ্ছে আমাদের অন সুইচের পয়েন্ট। এই পয়েন্টে আমাদের ব্লেন্ডার এই প্রান্তে লাগানো থাকে, তো এই প্রান্ত আসতেছে না। কারণ আমাদের এই প্রান্তের কাজ কি, আমাদের এখানে একটা স্প্রিং সিস্টেম আছে, কার্বন জমে যায়। কার্বন জমে থাকার কারণে এই সুইচটা কাজ করে না।
দেখেন আমরা এখন 30 লাইন দিয়ে চেক করে দেখতেছি লাইনগুলো ঠিক আছে কিনা। দেখেন এখন ঠিক হয়ে গেছে। দেখেন আমাদের এই পাতের সাথে এই পাতে কন্টাক্ট পাচ্ছে, কিন্তু আমাদের এইখানে পাচ্ছে না। তার মানে কি এখানকার যে মিডিলের যে একটু গ্যাপ আছে, গ্যাপ থাকার কারণেই এই লাইনটা পাস করতেছে না। আমাদের যে পাতটা আছে কার্বন জমে জমে এই পাতটা নষ্ট হয়ে গেছে, এখন তাই পাস করতেছে না। কারণ আমাদেরকে অবশ্যই পাতটা চেঞ্জ করে দিতে হবে সুইচ বোর্ডে, তাহলেই এটা সমাধান হয়ে যাবে, ব্লেন্ডার ঠিক হয়ে যাবে। সুইচ বন্ধ কেন? দেখেন এখন কাজ করে কমপ্লিট করছি। এখন দেখেন লাইন পাচ্ছে, এখন লাইন পাস করতেছে। সুইচ অন করা আছে, লাইন পাস করতেছে। দেখেন তার মানে এটা ঠিক হয়ে গেছে। এখন আমরা ফিটিং করব। চলতেছে না? এবার আমরা এটা ফিটিং করব। এটা এভাবে ফিটিং করব। এটা ফিটিং হয়ে গেছে। এখন আমরা এই পাওয়ারটাকে লাগাই দিব কয়েলে। এগুলো ভালোভাবে চেক দিব। এটা লুজ আছে, লুজ থাকে, এখন চাপাই নিব। তাহলে এটা লুজ থাকার কারণে স্পার্ক করলে নষ্ট হয়ে যাবে। আবার স্পার্ক করার ফলে কয়েলও কেটে যাইতে পারে। এখন আমরা চেক দিব যে ঠিক হয়ে গেছে ব্লেন্ডার। আমরা ফিটিং করব। ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব। এখন আমরা কিভাবে ওপেন করব? এই যে দেখেন আপনারা, এই যে এখানে একটা পুশ বাটন আছে। এই পুশ বাটনটা যখন আমরা উপরের কেসিংটা লাগানো হয় তখন এই পুশ বাটনটা পুশ করে, আর যখন এই পুশ করানো হবে তখনই আমরা সুইচটা ওপেন করতে পারবো। এখন আমরা এই সুইচটা পুশ করতে পারতেছি, এরপর এটা পুশ করতে পারছি। এখন আমরা পুশ করতে পারি না, এটা না পুশ করা পর্যন্ত এই বাটনটা পুশ করতে পারতেছি। এখন পুশ হয়ে গেছে, এখন এটা পুশ হয়ে গেছে। এখন এটা আমরা কমপ্লিট করে ফেলছি। এখন আমরা এটাকে চালু করে দেখবো যে এটা আসলে আমরা যে কাজটা করলাম এটা ঠিক হয়েছে কিনা। এখন আপনারা দেখেন
এই সুইচটা পুশ করতে গেলে অবশ্যই এটা পুশ করে আমাকে করতে হবে। এই দেখেন এটা অন হয়ে গেছে, ছেড়ে দিলে আবার অফ হয়ে যাচ্ছে অটো। এই দেখেন এটা চলতেছে এখন রানিং। আমাদের ব্লেন্ডার ঠিক হয়ে গেছে, এখন আমরা এটা কমপ্লিট করে ফেলবো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, শেয়ার এবং লাইক এবং কমেন্ট করবেন।